যে তোমাকে চাইলো না সে তোমাকে পেল, আমি কেন পেলাম না? আমাকে বলো। আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে তোমাকে ছাড়া। বলো কেন তোমায় পেলাম না আমি? আর কেউ তোমায় না চেয়েও পেয়ে গেল, বলো কেন? আমি আর এমন কে বলো তোমার কাছে? আমি না থাকলে পৃথিবী থমকে যাবে না, তোমার আফসোস হবে না, কষ্ট হবে না? এই তো অভিমানে দূরে সরে যাওয়া, দিনের পর দিন যোগাযোগহীনতা, কথা না হওয়া, দেখা না হওয়া কি এমন হয়? মানুষ কি আর এমনিতেই নিজেকে সরিয়ে নেয়? প্রচণ্ড অবহেলায় অভিযোগ অনুযোগ, অভিমানে নিশ্চুপ নীরবতায় কষ্ট পেতে পেতে মানুষ একটা সময় পর নিজেকে আড়াল করে দেয়। হ্যাঁ, আর আমি এমন কে বলো তোমার কাছে? আমাকে ছাড়াই থাকা যায়, বাঁচাও যায়, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আমি না থাকলে শহরের অলিতে গলিতে শোক নেমে আসে না, আমি না থাকলেই সব ঝামেলা চুকে যায়। এই যে বাচ্চাদের মতো সারাক্ষণ নানা বায়না, দু চোখ ভরে দেখার আকুলতা, কথা বলার তীব্র তৃষ্ণা নিয়ে অভিমানে অপেক্ষায় আক্ষেপ সময় ফুরায়। আমি না থাকলে আপদ বিদায় হয়। বলো, আমি আর এমন কে তোমার কাছে? নিঃস্ব মানুষের আপন মানুষ ঠিক একজনই হয়, তবে যার সব আছে তার কাছে আমি যে বড্ড তুচ্ছ। আমার না থাকা জুড়ে তোমার ভালোবাসা কমতি পড়বে না, আমি না থাকলে আমার শূন্যতা তোমায় ভোগাবে না। ভালোবাসার অভাবে হৃদয়ে যে অসীম শূন্যতা, যদি তোমায় পেত, আমায় কি এভাবে ফেলে রাখতে অবহেলায়, দিনের পর দিন কথা না বলে দেখা না দিয়ে থাকতে? বলো, যদি একটা মানুষ তোমার অবলম্বন থাকতো, যদি একটা মানুষ তোমার জীবনের সাথে অতপ্রতভাবে জড়িয়ে থাকতো, তবে সেই একটা মানুষ ছাড়া তোমার জীবন থমকে যেত না, তার অভিমানে শুনশান নীরবতা তোমায় ভোগাত না, তার সাথে কথা না হলে তোমার দম বন্ধ হয়ে আসতো না, তাকে দেখার আকুলতায় মাঝরাতে ঘুম ভেঙে যেত না। আমি আর এমন কে তোমার কাছে? যেখানে গুরুত্ব নেই, নিজের কোনো দামই নেই, সেখানে কি মানুষ থাকে? পৃথিবীতে অনেক শোক আছে, তবে এই যে নিজেকে তোমার কাছে এতটা ছোট করে দিলাম, তোমার কাছে নিজের আবেগ ভালোবাসা সব বিলিয়ে দিলাম, এখন আর আমার নিজের বলতে কিছুই রইল না। এই শোক আমি কাটাবো কি করে বলো? আমি আমাকেই চিনি না, যে আমি একসময় হেসে উঠতাম, অল্প কথায় খুশি হয়ে যেতাম, সে আমি কোথায় হারিয়ে গেল? আয়নায় তাকিয়ে দেখি চেনা মুখ, অচেনা মানুষ, চোখের নিচে ক্লান্তির দাগ, ভেতরে জমে থাকা অনেক না বলা কথা। কখন যে বদলে গেছি নিজেই জানি না। অভিমান জমেছে অভ্যাসের মতো, নীরবতাই এখন সবচেয়ে বড় ভাষা। সব কিছু ঠিক আছে চারপাশে, তবুও নিজের ভেতরে কিছু একটা ঠিক নেই। নিজেকে খুঁজতে খুঁজতে আজকে নিজেকেই হারিয়ে ফেলি। জীবনে কত মানুষ হারাইলাম, কত বন্ধু গেল, কত সম্পর্ক ভেঙে গেল, এখন শুধু একটা হাসি দিয়ে সামনে আগাই, কারণ জানি আগামীকাল হয়তো কেউ একজন হারাবে। হারানোর এই পৃথিবীতে হারিয়ে যাওয়াকে ভয় পেয়ে কী লাভ? যে যাবার পায়ে ধরে রাখলেও যাবে, আর যে থাকার শত বাধা অতিক্রম করেও পাশে থাকবে। মানুষ কেবল আপন মানুষ খুঁজে বেড়ায়, অথচ যে সত্যি আপন ছিল তাকে হারায় তীব্র অবহেলায়। যাকে তুমি ভালোবাসতে পারবে না তাকে কখনোই প্রশ্রয় দিও না, তাকে প্রেমের প্রলোভন দেখিও না, তাকে বৃষ্টির স্বাদ বুঝতে দিও না, শীতল বাতাসের স্পর্শ তাকে শুকিও না, বকুল ফুলের ঘ্রাণ যাকে ভালোবাসতে পারবে না তাকে খুব গোপনভাবে পাশ কাটিয়ে যাও, তাকে আঘাত দিও না। সময়ের ব্যবধানে রূপবতীর রূপ কমে যায়, গুণবতীর গুণ কমে যায়, কমে না শুধু অকারণে ছেড়ে যাওয়া মায়াবতীর মায়া। তোমার সব কিছু দামি, আবেগ ভালোবাসা রাগ অভিমান সব কিছুই, অথচ দেখো পৃথিবীতে আমার কানাকড়ি কিচ্ছু দাম নেই তোমার কাছে। হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি, নীরব অভিমানে নিজের ভেতর
তিলে তিলে শেষ হয়। তোমাকে নিজের মানুষ ভাবি, অথচ তুমি আমায় মূল্যহীন ভেবে দূরে ঠেলে দাও। আমি তো বোঝাতে পারি না আমার কেমন লাগে। একাকিত্বে কত করে তোমার সঙ্গ চেয়েছি। ভীষণ রকম মন খারাপে তোমার কণ্ঠে আমার নাম শুনতে চেয়েছি। তোমার সাথে কথা বলার আকুলতায় কত নিঘুম রাতে ঘুম ভেঙে গেলে ছটপট করেছি। তোমার সব কিছুই দামি, অথচ আমার কানাকড়ি দাম নেই বলে তুমি আমায় যত্নে রাখোনি। তুমি সহজে মুখ ফিরিয়ে নিতে পারো। দামি না হলে তোমার কাছে গুরুত্ব পাওয়া যায় না। অবহেলা, অনাদরে তিলে তিলে যন্ত্রণা দাও। নিজের ইচ্ছে হলে কাছে ডাকো, আবার ইচ্ছে না হলে দূরে রাখো। মন চাইলে কথা বলো, মন না চাইলে দিনের শেষে খোঁজটুকু নাও না। আমার অনুভূতির কোনো মূল্য নেই। রাগ, অভিমান, ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে। তোমার তো সব কিছুই দামি। আমার এইসব ক্ষুদ্র দুঃখস যন্ত্রণা তোমার কাছে দাম পায় না। আমার অনুভূতির কোনো মূল্য নেই তোমার কাছে। ঠিকই চলে গেলে তুমি, রেখে গেলে শুধু কিছু ছবি, নাম্বার, পুরনো মেসেজ, আর রেখে গেলে ভারী কিছু স্মৃতি। এক সময় মধুর বলে মনে হয়েছিল, তার সময়ের পরিক্রমায় আজ একতরফার খাতায় নাম উঠেছে বিষাক্ত তিক্ত স্মৃতি, যা আমার সতেজ হৃদয়টাকে কাঁটার আঘাতের মতো জর্জরিত করে দিয়েছে। অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর ভালোবাসা, মায়া, টান কিছুই অনুভব করে না। অবহেলা, মিথ্যা এবং অসম্মান সম্পর্ককে ধ্বংস করে দেয়। যেখানে যত্ন, সম্মান এবং গুরুত্ব পাওয়া যায় না, সেখান থেকে মানুষ ধীরে ধীরে সরে যেতে হয়। আগের মতো ভালোবাসার ফিরে আসে না। এমনকি যতই চেষ্টা করা হোক না কেন, সেই টান আর থাকেও না। ভাগ্যের থেকে বেশি বিশ্বাস আমি তোমাকে করেছি। ভাগ্য তো ততটা বদলায়নি যতটা তুমি বদলে গেছো। আমরা অনেক সময় ভাবি কাউকে দেখে তার ভেতরটা বুঝে ফেলেছি, কিন্তু সত্যি কি তা সম্ভব? বেশিরভাগ মানুষই মুখোশ পরে বাঁচে। কেউ পরে ভালো মানুষের মুখোশ, ভেতরে লুকিয়ে থাকা এক নিষ্ঠুর আত্মা নিয়ে। কেউ আর পরে খারাপ মানুষের মুখোশ, অথচ হৃদয়ের গভীরে তারা পৃথিবীর সবচেয়ে কোমল মানুষ। মানুষকে বোঝা যায় না শুধু তার চেহারায়, কথায় কিংবা রঙে। বোঝা যায় সময়, পরিস্থিতি ও তার আচরণের ধারাবাহিকতায়। আমরা অনেকে আঘাত পেয়েছি ভুল মানুষের প্রতি বিশ্বাস রেখে, আবার অনেকে ভালো মানুষকে দূরে ঠেলেছি শুধুমাত্র তাদের মুখোশটা আমাদের অপছন্দের ছিল বলে। মুখোশ পরে থাকা দোষের না, জীবন বাঁচাতে, নিজেকে রক্ষা করতে অনেকে মুখোশ পরে, কিন্তু তুমি যেন এমন না হও যে মুখোশ পরে মানুষের বিশ্বাস নষ্ট করো। বরং এমন হও যার অন্তর আর চেহারার মাঝে ফারাক নেই। মানুষকে বোঝার আগে তার মুখোশটা সরিয়ে দেখো, আর নিজেকে বোঝানোর আগে নিজের মুখোশটা খুলে নিও। তবেই তো তুমি মানুষ চিনতে পারবে। মানুষ চিনতে এত সহজ নয়। আর আমাদের সম্পর্কটা ঠিক একটা ভাঙা আয়নার মতো। অভিযোগের টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যা আর জোড়া লাগানো যাচ্ছে না। আচ্ছা, বলতে পারো, যাকে পাওয়া আমাদের জন্য সহজ নয়, কঠিন হয়ে দাঁড়ায়, তাদেরকে আমরা এত মায়া করে ভালোবাসি কেন? কিসের আশায় সারা জীবন দুঃখ পাবো এই ভরসা? কত চেহারা ভুলে গেছি, মনেই পড়ে না। আপনার চেহারা কি দিয়ে বানানো যে ভুলতে পারি না। ইচ্ছা হয় একটা মুহূর্তের জন্য তোমাকে আমার কষ্ট ছুঁয়ে দিই। না, কষ্ট দেওয়ার জন্য নয়, শুধু যাতে তুমি বুঝতে পারো তোমার অবহেলা, তোমার না ফেরা, না বলা কথাগুলো আমাকে কতটা গভীরে ভেঙে দিয়েছে। আমি চাইনি তুমি ব্যথা পাও, আমি চেয়েছিলাম তুমি বোঝো এই ব্যথা আমি কেমন করে বয়ে বেড়াই। তুমি কখনো বোঝোনি। আমি চুপ থাকলে তার মানে সব ঠিক না,
বরং সেটা ছিল সবচেয়ে জোরে কান্না করার চেষ্টা। আমার প্রতিটি নীরবতা ছিল তোমার পর্ষতায় পড়ে যাওয়া মুহূর্ত। তুমি যেটাকে তুচ্ছ ভাবতে শিখে গেছো সেইটুকুই আমার ভেতরটা নীরবে ছিঁড়ে দিয়েছে। ভালোবাসা একতরফা হলে তা অভিশাপ হয় না, হয় অভিমান আর বোবা কান্নার ঘর। আমি প্রতিশোধ চাই না, শুধু একবার, এক মুহূর্তের জন্য যদি তুমি আমার চোখ দিয়ে আমার যন্ত্রণা দেখতে পারতে, তাহলেই তুমি বুঝতে পারতে আমার দম বন্ধ হয়ে আসছে তোমাকে ছাড়া।